ছোট্ট একটি দোকান, কি নেই এই দোকানে? আপনি বাজারে আসবেন আর এই দোকান থেকে সবকিছু পেয়ে যাবেন। এ যেন একের ভিতরে সব, এ যেন পুরো একটা বাজারের অল্প অল্প করে সবকিছু এই দোকানে পাওয়া যায়। আমি প্রথমে দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম, পরে ভাবলাম এই ভিডিওটা করে আপনাদের মাঝেও পৌঁছে দিই।